অসাধারণ দেখতে। Hey guys, welcome to our channel Live Lively. আমি অহনা আবার একটা নতুন ভিডিও নিয়ে এসে গেছি। তো যারা আমাদের চ্যানেলে এখনো সাবস্ক্রাইব করোনি, আমাদের চ্যানেলে নতুন, তাদেরকে রিকোয়েস্ট করবো প্লিজ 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 আমাদের সাপোর্ট করো আর আমাদের ছোট্ট ফ্যামিলিতে জয়েন হয়ে যাও। আর যারা অলরেডি আমাদের ফ্যামিলিতে আছো তাদেরকে জানাই অনেক অনেক ভালোবাসা আমাদের তরফ থেকে। আর সবাইকে বলবো সবাই খুব সাবধানে থাকো আর সুস্থ থাকো, ভালো থাকো। তো এই দুদিন খুব বৃষ্টি বাদল হচ্ছিল, অল টাইম মেঘ করেছিল। তো ফাইনালি আজকে ভালো বেশ রোদ উঠেছে আর খুব ভালো লাগছে। মানে হট করে ঝলমলিয়ে রোদ উঠলে বেশ ভালো লাগে, কারণ যেহেতু 2-3 দিন ধরে রোদের দেখাই পাচ্ছিলাম না। সো বেশ ভালো লাগছে। আর আমাদেরও তোমরা দেখেইছো আমাদের রান্নাঘর মোটামুটি কমপ্লিট, আর একটুখানি কাজ বাকি আছে। তো সেটা আজকে পেন্ডিং হয়ে গেছে। দাদারা কালকে আসবেন, কারণ আমাদের আরেকটা রেড কালারের সানমাইকার লাগবে, সেটা এখনও এসে পৌঁছায়নি। সেই জন্য কাজটা আজকে পেন্ডিং হয়ে গেছে। তো যাই হোক, আমি মোটামুটি সব আজকে পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘরের যত ক্যাবিনেট আছে সব পরিষ্কার করে নিয়েছি। রান্নাঘর পুরো পরিষ্কার হয়ে গেছে। এখন শুধু নিচটা একটু ফ্লোরিংটা পরিষ্কার করা বাকি আছে, আর বাসনগুলো টুকটাক গোছানোর বাকি আছে। আর পারছিলাম না আজকে, তাই আর করিনি। আজকে বাবাকে নিয়ে ডাক্তারের কাছে যাওয়ার কথা ছিল, ইকো করানোর ছিল বাবার। তো আমি আর যাইনি। মা বললো থাক, সকাল থেকে এত কাজ করেছো, আমি বাবাকে নিয়ে যাচ্ছি। তো মা আর বাবা গেছে, আমি বাড়িতেই আছি। আমি এখন একটু ভাবছি, কটা নাইটি কিনে এনেছিলাম, তো সেগুলো একটু সেলাই করতে হবে, সেলাই করে নেবো ভাবছি। আর দোকানে দেবো না, বসে আছি যখন সেলাইটা করে নিই। আজকে মানডে, আজকে অফিস গেছে, এমনিই ভালো লাগে না। মানডেটা একটু বেশি যেন মানে মিস করি। বাপরে বাপ, এত কান্দে ওর কী হয়েছে? এত জোরে চালায় এক একজন বাইক, আর তার মধ্যে কন্টিনিউ হর্ন। মানে জানি না কোনো প্রবলেম আছে, মানে বিপদে পড়েছে কিনা। বাট যাই হোক, একটু আস্তে গাড়ি চালানো উচিত, নিজের জন্য, অন্যের সেফটির জন্যেও। হে গাইস, গুড ইভিনিং। আই এম ব্যাক ফ্রম অফিস। আর অফিস থেকে ফেরার পরেই সব থেকে প্রথম কাজ হচ্ছে আমার ডার্লিংদের জন্য খাবার আনা। ওদের ফুডটা শেষ হয়ে গেছে, তো সেটা টপ প্রায়োরিটিতে আনতে যেতে হবে। ওদের খিদে পেয়ে গেছে, আর কালকে যেটুকু ছিল ওদের দিয়ে দেওয়া হয়ে গেছে। আর এখন হ্যাঁ খেয়ে নিয়েছে। তো ওদের খুব খিদে পেয়ে গেছে, বুঝতেই পারছি। আজকে একটু খাবার ছিল সামান্য, তো ওরা পুরোটাই খেয়ে নিয়েছে। তো আমার জুতোটা আবার হারিয়ে ফেলেছি। ও আচ্ছা, পেয়েছি, ছেড়ে দাও। তো এছাড়াও আরও কিছু কাজ করার আছে, যেমন আর কি যেন কাজ ছিল, কয়েকটা ওষুধ আনার আছে। আর কি ছিল গো কাজ? ও, বৃহস্পতিবার পুজো আছে বাড়িতে, লক্ষ্মী পুজো, যেটা তো বছরে 4 বার হয়। তো সেই 4 বারের মধ্যে সেকেন্ড টাইম এই বৃহস্পতিবার হবে। তো সেটার জন্য কিছু বাজার করার আছে। তো এই সমস্ত কাজ নিয়ে, ঘরোয়া কাজ নিয়ে আমরা বেরোচ্ছি। ও মাস্ক পরেছে কারণ ওর শরীরটা একটু খারাপ, হালকা ঠান্ডাও লাগছে। হ্যাঁ, ঠান্ডার জন্যই মেন। তো সেই জন্য মাস্কটা পরে নিচ্ছে, উইচ ইজ আ গুড আইডিয়া, কারণ ঠান্ডাটা কম লাগবে। তো চলুন বেরিয়ে পড়া যাক তাহলে, দেরি না করে। গেছি মাছের খাবার নিতে। আর এখানে প্রচুর নানা রকমের মাছ আছে। এখান থেকে আমরা যদি মাছ নিয়ে যাই, সব কিছু খাবারও সব কিছু নিয়ে যাই এখান থেকে। মানে মাছের পরিচর্যা সব কিছু জিনিস এই দোকান থেকেই নিই আমরা। এখন আমরা চলে এসেছি মেলার পথে। যদিও আজকে মেলায় সেরম কিছু কেনার নেই, তবে হ্যাঁ, মায়ের একটা কাপ কেনার আছে, যেটা আমি ভুলে গেছিলাম, তবে ওর মনে আছে, কারণ মেলা কালকেই মনে হয় লাস্ট, তো ওই জন্য আর পাওয়া যাবেও না। তো আর সেরকম কিছু কেনার নেই। আর আমরা পাপড়ি চাট খাবো। না, আমি খাবো না। আমরা বলতে বলতে খাই না হলে আমার হতক্ষণ শেষ হয়ে যেত। বাবাও তো আসতে করতে পারবে, ছোট হয়ে যাবে বলছো। কালোটাই দেখো না, আরে দাও দেখে দিতে বলো, একটু চেক করে দিতে বলো। দাদা এই কালোটা একটু চেক করে দাও, তুলে দেখাও।
কাপটা তুলে দিয়ে দাও, দেখে দেবে, চেক করে দেবে। হ্যাঁ হ্যাঁ ভালো লাগবে, দাও না ওনাকে, দাদাকে দাও, চেক করে দেবে। এই যে দাদা এটা চেক করে দাও তো, ঠিক আছে, একটু প্যাক করে দাও ভালো করে। মায়ের চা খাবার কাপটা ভেঙে গেছে, তাই নতুন একটা কাপ নিলাম। লাভ বার্ডে গুলো আগের দিনও তো দেখলাম। ম্যাকাও দেখেছো? ম্যাকাও ওই দেখো, ম্যাকাও ওইদিকে চলো। এই দেখো আমাদের মতো লাভ বার্ড গুলো, ওদের প্রেম করছে, এই জন্যই লাভ বার্ড তো না, সবসময় প্রেম করছে। এখন আমরা এসে গেছি পাপড়ি চাট দিতে। আমারটা অল্প দিতে বলো। আচ্ছা একটা অল্প ঝাল দিও, একটা একদম ঝাল দিও। এই ওই যে ম্যাকাওটা যেটা মেলা বিক্রি হচ্ছিল, হ্যাঁ, যে ম্যাকাও একটা মেলা দেখালাম আপনাদেরকে, ওটার দাম হচ্ছে 2 লাখ টাকা। ভাবুন কে কিনতে আসবে মেলায়, জানি না। ওই আছে কিছু মানুষজন যাদের পকেটে অনেক টাকা, তারাই কিনবে, আমরা খালি দেখেই চোখের শান্তি। সেটাই, অঢেল। কিন্তু লাভ বার্ড দুটো, কিন্তু বর্তমানে কিন্তু লোকেদের অনেক টাকা অঢেল। লাভ বার্ড দুটো হেভি ছিল, আমার হেভি পছন্দ। আমারও হেভি হয়েছে, পরে আমরা লাভ বার্ড পুষবো, সারাক্ষণ প্রেম করে পায়রা আর লাভ বার্ড পুষবো। খুব কিউট, খুব কিউট, ওরা ওদের তালেই আছে। ও সারাক্ষণ ওর মাথায় হাত বুলিয়ে যাবে, দুনিয়া যায় ভাড় মে, ও ওর তালে। কি আমার মাথায় হাত বুলিয়ে দেবে, তুমি আমাকে আদর করবে। বেশ ভালো বানিয়ে। এই তো আসল মুচমুচে আছে। কেমন করেছে? বেশি ঝাল দেয়নি তো? ভালো তো, বেশি ঝাল খেও না, ঝাল লাগলে এখন আর জল পাবে না। যদিও সামনে গঙ্গা আছে, কিন্তু সেই জল তো খাওয়া যাবে না। কুন্টু হ্যালো, আমার লঙ্কা চাইছে, দেখুন। তারপর বলবে কি ঝাল, হুস হুস করবে। মেয়েরা এরকমই হয়, চেয়ে চেয়ে ঝাল খাবে, তারপরে হুস হুস করবে ঝাল সামলাতে না পেরে। না আমি তো একদমই খাবো না। আর কিছু নেই গো ওতে, ওই ওতে আর কিছু নেই, এবার ফেলে দিতে হবে ওটা। ওই চেটে নেবে নাকি ওটা? এক বিন্দু চাটনি ছাড়া যাবে না। এরপর কি খাবে? এখান থেকে কিছু ক্লিপ আর সেফটি পিন কিনছে, আর এই যে ফুল কিনেছে। এই তুমি কোন বাগান থেকে ফুল তুলেছো? আবার পাখি দেখতে দাঁড়িয়ে গেছে। এখন আমরা মালপোয়া নিতে এসেছি। তোমায় দেওয়া হবে মালপোয়া, ফুলে গন্ধ নেই। তো ভাবতেও পারি না। ভাবো এবার। মেলাতে ঘুরতে গিয়ে আমরা মিষ্টি খেলাম, আর মিষ্টি মানে মালপোয়া। আর আমার সেই মনে আছে যে কাছের মানুষের কথা বলেছিলাম, গৌতমদা, তো তার জন্য আমরা মালপোয়া নিয়ে এসেছি। এখন তার বাড়ির সামনেই দাঁড়িয়ে আছি, মানে নিচে দাঁড়িয়ে আছি। আর ফোন করে ডাকলাম নিচে, জানি না কিছুই যে আমরা কেন এসেছি, কিসের জন্য এসেছি। তো আমরা 2 প্যাকেট মালপোয়া নিয়েছি, একটা আমাদের জন্য, একটা গৌতমদার জন্য। তো তাকে দেবো, এক্ষুনি এসেই বলবে ওপরে চ, সেটা কনফার্ম। কিন্তু এখন রাত্রি 10টা বাজে প্রায়, এখন যাওয়া যাবে না, কালকে আবার অফিস আছে। তো মালপোয়াটা দিয়ে একটু গল্প করে বাড়ি চলে যাবে। ওই যে আসছে মহাজন, 10টা বাজে। হ্যাঁ 10টা তো বাজবে, ঘড়ি থাকবে। হ্যাঁ, তো কালকে আবার অফিসও আছে। এটা হচ্ছে মাছের খাবার, এটা হচ্ছে ফুল, এটা হচ্ছে মালপোয়া, এটা হচ্ছে মায়ের মালপোয়া। এটা লজেন্স, খেয়ে দেখো। মিষ্টি লজেন্স, হ্যাঁ লজেন্স তো মিষ্টিই হয়। সেটাই তো দেখছি, খাও। খাচ্ছি।
এখন এদেরকে খাবার দেওয়া হচ্ছে ডিনার, কারণ লাঞ্চে একটু কম হয়ে গেছিলো ওদের। ও কিরম যাচ্ছে মাছগুলো, বুঝতে পারি না, ওরা সবার আগে যায়। যাবে যাবে ঠিক বুঝে যাবে, ওই দেখো যাচ্ছে আর খাচ্ছে। গোল্ডফিশগুলো বোধহয় খিদে পায়নি, ডায়েটিংয়ে আছে নাকি গোল্ডফিশগুলো? খেতে পেয়েছে 2-3 ওরা বোধহয় নিশ্চয়ই ডায়েট করছে, এবার খাবে। ওই দেখো ওই এই এই কালকে বাদ দেবো, এখন এইটুকুই। ও সবার খুব খিদে পেয়েছিল গো। চলো এবার আমরা খাই মালপোয়া। তো আমরা এই জাস্ট ফিরলাম, ফিরেই মাকে মালপোয়াটা দিয়ে দিলাম। মায়ের তো খুব ভালো লাগে মালপোয়া, মিষ্টি খেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগে। তো আমরাও এখন মালপোয়া খাবো। আর এছাড়া আমরা কি গিফট, ও আচ্ছা এরিন মা আপনার জন্য গিফট এনেছি। থ্যাংক ইউ, এই। থ্যাংক ইউ। এই যে এইটা, ও আচ্ছা ওইটা, তুমি ওটা দাও। ও হ্যাঁ তুমি, আমি তো দিচ্ছি। ওটা মাকে দেখা যাচ্ছে না, মা মশারির ভেতর চলে গেছে। আবার বিশাল বড় এটা। একটা মশা ঢুকলেও মায়ের দোষ হবে, বাবা বলবে মায়ের। থ্যাংক ইউ। দেখো আগে খুলে, কাপটা দেখুন কেমন হয়েছে। বাহ পছন্দ হয়েছে? হেভি, ওর পছন্দ। জিপচার এটা করে মা রোজ মানে সকালবেলা উঠে এক মগ চা খাবে। ওই চায়ের কথায় মনে পড়লো যে আমার ডাক্তার দেখানোর পরে ডাক্তার বলেছে এখন চা কফি দুধ সমস্ত কিছু বন্ধ, কারণ ওটা থেকে গ্যাসের প্রবলেম ক্রিয়েট হতে পারে, যার জন্য আপাতত সব বন্ধ। এবং সারপ্রাইজিংলি আমার সত্যি আর কোনো গ্যাসের ট্রাবল হচ্ছে না, টাচ উড। ডাক্তারটা ঠিকই বলেছিল। তো ইন দ্য মিন টাইম আমি বাইরের খাবার খেয়েছি, মানে গতকালই আমি মোমো খেলাম, মোগলাই খেলাম, কিন্তু চা কফি খাইনি, কিন্তু তবুও আমার কোনো রকম গ্যাসের প্রবলেম হয়নি। তো আই লাভ ইউ টু লাভ টু টু লাভ মি। আই লাভ ইউ টু লাভ টু টু লাভ টু, সোনা বাচ্চা গো সোনা বাচ্চা। তো আমরা এখন এই ফুলগুলো একটু সাজিয়ে দিই। বেশি ফুল যদিও আনিনি, কয়েকটাই ফুল এনেছি, কিন্তু তবুও দেখতে ভালো লাগবে। আমরা যখনই দোলতলার মেলায় যাই কিছু না কিছু ফুল কিনে আনি। খিদে পায়, ওরাও তো মানুষ। হ্যাঁ না, হ্যাঁ মাছগুলো তো মানুষ, বলো ওদেরও তো খিদে পায়। হ্যাঁ ওই রকমই। হ্যাঁ ওইটাই তো বলছি, তোমারও তো খিদে পায় না, হ্যাঁ খাবো না, খাও। হ্যাঁ খেতে পাচ্ছে না। খা খা মোটা খা, খেয়ে খেয়ে মোটা হ। কে বলেছে মোটা? তুই রোগা হয়ে গেছিস আগের থেকে। কি মাসাল লাগছে দেখো, ওই জন্য টাইট টাইট গেঞ্জি পরা হচ্ছে। আচ্ছা আচ্ছা, মিষ্টিকে মাসাল করছি দেখেছো? হ্যাঁ আমরা সব খেয়ে ফিগার ঠিক রাখি। তাহলে ভাবো কি ট্যালেন্ট, ভালো বলেছে। ও ভালোই করে। হে গাইস, তো আজকের ভিডিওটা এতটাই, কারণ অনেক দৌড়ঝাঁপ অনেক ঘোরাঘুরি সব কিছুই হলো। অনেক এ তো কিছুই হলো। মালপোয়ার প্যাকেট নিয়ে বসে গেছে, মালপোয়া খেয়ে যাচ্ছে ভালো খেতে। তো যাই হোক, তো আজকের মতো এই অবধি। কালকে আবার অফিস আছে, আমারও খুব টায়ার্ড লাগছে। তো এখন টাটা, এবার সবাইকে ডিনারে যেতে হবে। তোমরাও ডিনার করে নাও তাড়াতাড়ি করে। আর সবাই সুস্থ থাকো, ভালো থাকো, হাসি খুশি থাকো, এনজয় করো, কিপ স্মাইলিং। কিছু তো অ্যান্ড লাভ ইউর প্যারেন্টস। মালপোয়াটা ভালো খেতে। ওরা এখন মাথায় মালপোয়া ঘুরছে। তো Good night. গুড নাইট, কালকে দেখা হচ্ছে। টাটা টাটা, গুড নাইট।